हेलो फ्रेंड्स, गुड मॉर्निंग तुम्हारा सबाई के। तो बंधुरा फाइनली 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 डिम राइडे बैरिए पड़ी। देखते रास्ते आटा हे हमारे जमालदा फरेस्ट। तो बंधुरा ब्लगटा बाड़ीत शुरू करनी तर कारण बुझ तो बहरे कौ गले अनेक इमोशनल जड़ी थे बाड़ी अने कान्नि करे तो से निजेके कंट्रोल रखते पी तईन ब्लग शुरू करनी एखान ब्लग शुरू करो। बंधुरा रईड शुरू हो 1500 किलोमीटर। यही हे हमार सल सैकेल ये कि सेट आप कर रही है तुम्हारा देखते ही पाच। ये हमार फ्रेंडो चले तो दूटो सैकेल देखते ही पाच। एट हमार फ्रेंडर सैकेल और वोट हे हमार सल। तो बंधु पर भी तो जो आसे तो सरकम यस बस। तो बंधुरा पशे थेको और भिडियोगो फलो करते। तो बंधुरा और एखे बसि कथा बढ़ब ना हमारे एखान सोजा बैरिए पड़ो। हमें 12-13 किलोमीटर सैकेल चालिए चले और किछु दूर गेले सामने चानामंदा पाबो। ओखाने गिये आमार मोबाइलटा रिचार्ज कराते हबे। आजकेई आमार रिचार्जटा शेष होयेछे, आजके माने कल 12টার दिके रात्रि। तो आमार रिचार्जटा कोरे निते हबे। तो बंधुरा शिलिगुड़ी आर एखान थेके 84 किलोमीटर। तो आजके डेस्टिनेशन तो टार्गेट रेखेछि शिलिगुड़ी पर्यन्त। तो देखि कत दूर जेते पारि। कि सिम? वोडाफोन। तो बंधुरा रिचार्जटा कोरे निलाम और कैमरा अंगलटा चेन्ज कर निलाम। जाने एन भिउ कम आस रोद मोटामुटी भलोई उठे गए। भाई लोग मेन रोड थे शर्टकाट रोड नहीं हे एक शर्टकाट है और एक गाच टाच पा रास्तार धारे। मेन रोडे तो को गाच नहीं रोदे चलते खूब एक असह्य लागसे। तो से शर्टकाट रोड नहीं मोटिवटे नहीं जा सेफ्टी सेफ लाइफ। तो बंधुरा मनागुरी रोड चंगी मोड़े आ सकाल सरम कि खेव बेर होनी। तो ये किस खे नीब तपर हमें राइड आबार शुरू करब। तुम्हारा भिडियो शेष अब्दि देखते थको और देखते ही पाच प्रचुर घेमे गे रास्तार प्रचुर रोद उठे। आज के कई दिन तो बिस्टी छो क्यु आज के थे देखिए भलोई रोद उठे। तो तुम्हारा भिडियो शेष में देखते थको हमें खे नहीं आगे सकाले खावर जो नहीं दो परोटा और नहीं सब्जी। तो बंधुरा खावा दावा करे बैरिए पड़लम दुटो परोटा और सब्जी खेल और एख आज मेन रोड शिलिगुड़ी रोड जेटा जेटा शिलिगुड़ी गए रोडे आई रोडे प्रचुर गाड़ी चले। तो हमें देखे शुने सवधान भावे चलाते हैं। हमें शिलिगुड़ी ढुकब आमबाड़ी हुए एकदम ये मेन रोड दिए जाब ना एक शर्टकाट शर्टकाट रोड रही है तो वो दिए जाब। बंधुरा एखन आमरा आछि तिस्ता ब्रिजे जलपाइगुड़ी तिस्ता ब्रिज एखन आमरा तिस्ता ब्रिज पार होच्छि और एखान थेके पहाड़पुर आछे 5 किलोमीटर। बंधुरा आमरा साइकेलटा एक्सचेंज करलाम। सुमन बोलछिलो जे तोरटा आमाके दे आर आमारटा तुई चला। तो एखन आमरा एक्सचेंज करे चालाच्छि। जदिओ ओई साइकेलटा स्टाइलिश तबे आमाके आमारटा ओटा चालिये बेशी भालो लागे। এটা তো অল্প একটু চালালে পা হাঁপসে যায়। আমরা একদম পাহাড়পুরের সামনেই আছি। ভাই গম লাগতেছে? হালকা লাগতেছে? হ্যাঁ হালকাই লাগতেছে, ঠিক বলছিস, হালকা লাগতেছে। আমি পুরো আনন্দে আছি। আনন্দে তো আমিও আছি। এখন এখানে নিরানন্দ থাকলে চলবে না। ব্লগ করতে হচ্ছে। তুই আমাকে বল কোন সাইকেলটা বেশি চালিয়ে ভালো লাগছে, ওটা না এটা? দুইটাই মজা আছে, কোনোটাতে অসুবিধা নাই আমার। तब जी बल हमारे चाले तो तु और 10 किलोमीटर बेसि चलाते पर भी। हमारे ये एक चाले पाफे जाए असुविधा।
এই গরমে সাইকেল চালা, তারপরে এই ব্লগ করা। বন্ধুরা, এই গরমে সাইকেল চালা তার উপরে ব্লগ করা মানে একদম এনার্জি লেস, আর তার উপরে এই এডিট করা, দিস ইজ নট এ ইজি। তো এই দাদারা আমাদের একটা ভালো হোটেলের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, আমাদের সাথে প্রায় 2 কিলোমিটার এইভাবে বাইক চালিয়ে আসছে। একটা ভালো হোটেল যাতে চিনে এখানটা, এখানেই বাড়ি, তো বললো ওই হোটেলে গেলে খাবার ভালো পাওয়া যাবে। এখন খাবো, দুপুরের টাইম হয়ে গেছে খাওয়ার। দাদারা আমাদের অনেক ভালো হেল্প করলো, অনেক ভালো ভালো ডিরেকশন দিল, একটা ভালো হোটেলে নিয়ে আসলো। এখানেই সাইকেলটা ছায়া রাখতো, সাইকেলগুলো রোদে গরম হবে তো সাইকেলগুলো রাখা দরকার। আমার নাম প্রকাশ রায়, ঠিক আছে। আমার এই জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের এখানেই বাড়ি, ঠিক আছে। এরকম কেউ যদি রাস্তা দিয়ে যায় দেখি, তাদের হয়তো খুব ইচ্ছা করে তাদের একটু হেল্প করে দিতে, যতটা পারি একটু হেল্প করে দিই, এটাই। বন্ধুরা, আমরা নিরামিষ খাবার অর্ডার করছি, নিরামিষ বলতে মাছ আর মাংস বাদে। তো এখানে হচ্ছে গিয়ে আলু ভাজি, ডাল, আর হচ্ছে গিয়ে একটা সবজি। খাওয়ার পয়সাটা নিলে খুব ভালো লাগতো। ঠিক আছে, তাহলে আসলাম কাকা, খুব ভালো লাগলো তোমার ব্যবহারটা। এরকম লোক এখন বললাম না খুবই কম পাওয়া যায়, তুমি আমাদের খাওয়াইলা কিন্তু টাকা নিলে না, তাই তো? হ্যাঁ, মানুষ খারাপ না, কিছু ভালো লোকও আছে। ভাই লোক, অনেকে বলে না যে রাস্তায় অনেক ধরনের খারাপ লোক থাকে, এবার আমরা এখনও পর্যন্ত একটা খারাপ লোকও পাইনি, দুটোই পেলাম। একটা পেলাম দাদাকে, যে দাদারা আমাদের সাথে 2-3 কিলোমিটার চালিয়ে আসলো, আমাদেরকে একটা ভালো হোটেলে ঢোকালো, তারপর যেই হোটেলে খেলাম সেই হোটেলের দাদাটাও আমাদের কাছে পয়সা নিল না, এত করে বললাম নিতে তবুও নিল না। তাহলে এগুলো আগে আমরা দেখতাম মানুষের মানে ইউটিউবের চ্যানেলে, আজকে যে আমাদের সাথে বাস্তবে সেটা হবে ভাবতে পারিনি। সত্যি ভালো লাগে এরকম যদি কেউ পাশে দাঁড়ায় না, তাহলে সত্যি খুব ভালো লাগে। তো ভাই লোক, এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম দাদা আমাদের পিছন থেকে ডাক দিল, তো বললো জল নাও। তো আমি ভাবছিলাম বাড়ি থেকে জল দেবে, কিন্তু দেখলাম দাদা জলের বোতল কিনলো, তারপর কেক কিনলো, মানে এইভাবে লোক অনেক রাস্তায় ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছে, কি বলবো, দেখে খুবই ভালো লাগছে। তো দাদা বললে কিছু বলো তুমি। ন্যাশনাল ফুল? হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া, তাই তো দাদা, আর কিচ্ছু বলার নেই। হে দোস্তি হাম নেহি তোরেঙ্গে তোরেঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে খানা পিনা সাথে জিনা মরনা সাথে। তো বন্ধুরা, যেটুকু পেরেছি সেটুকুই করলাম, কারণ আমাদেরও বোরিং লাগছিলো, তো এইভাবে গান করে করে যাচ্ছি তোমাদের জন্য। একটা সুন্দর গান করলাম, যাই না কতটা ভালো হলো, তোমরাও মজা নাও, আমরাও এই রাস্তাটা রাইড করতে করতে মজা নিই। বন্ধুরা, আমরা শিলিগুড়ি খুব কাছে চলে এসেছি, আর এখান থেকে শিলিগুড়ি বেশি দূর নেই, 5-7 কিলোমিটার আছে। তো আজকে ভাবছি শিলিগুড়িতে স্টে করবো, আর আমার বন্ধুর একটা পাওয়ার ব্যাঙ্ক কেনার আছে, তো পাওয়ার ব্যাঙ্কও কিনবো, কারণ আমি একটা পাওয়ার ব্যাঙ্ক ক্যারি করছি, আর একটা পাওয়ার ব্যাঙ্ক হলে সুবিধা হবে। আগে শিলিগুড়ি যাই, তারপর ওখানে গিয়ে একটা পাওয়ার ব্যাঙ্ক কিনবো। তো ফাইনালি বন্ধুরা, আমরা শিলিগুড়িতে পৌঁছে গেলাম, কারণ এখানে একটা ভালো মোবাইল স্টোর দেখে একটা পাওয়ার ব্যাঙ্ক কিনবো আগে, দেন আমাদের লোকেশন দেখবো আছে কোথায় থাকা যায়। হ্যাঁ, আমি ইসমে কিতনা পার্সেন্ট চার্জ হ্যাঁ ইয়াপে ডিসপ্লে হ্যাঁ না ডিসপ্লে নেই হতা ইন্ডিয়ান মে চাইনিজ মে হতা তো হাম দেখেঙ্গে কা পে কিতনে পার্সেন্ট ইয়া পার্সেন্ট চার্জ হো আচ্ছা আচ্ছা বল 50% এক এক পয়েন্ট কম কম হেগা ঘটেগা কেদারনাথ যাইয়া। ঠিক আছে বন, ঠিক আছে বন্ধুরা, আমরা এই পাওয়ার ব্যাংকটা নিলাম রিয়েলমি, এটা হচ্ছে 20,000 mAh, দাম পড়লো 2,000 টাকা, আর 6 মাস দিল ওয়ারেন্টি। হ্যালো বন্ধুরা, এখন আছি আমি শিলিগুড়ি হাওড়া পেট্রোল পাম্পে। তো বন্ধুরা, ভাবছি আজকে আমরা এই পেট্রোল পাম্পে স্টে করবো, আর আমরা এই পেট্রোল পাম্পের মালিকের সাথে কথা বললাম,
তো সেখান থেকেও আমাদের পারমিশন দিল, তো আমাদের জায়গাও দেখিয়ে দিল যে তোমরা এখানটায় টেন্ট লাগিয়ে থাকতে পারবে। তো ভাবছি আমরা এখানে টেন্ট লাগাবো। আর আজকে খুব ক্লান্ত হয়েছি, তার কারণ 100 কিলোমিটার মতো আমরা সাইকেল চালালাম আজকে। আর এখন আর ইচ্ছে করছে না যে আর ব্লগ করি, আর শরীরও খুব ক্লান্ত। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা পরে ভিডিওর জন্য অপেক্ষা করো। তো টাটা, বাই বাই, গুড নাইট।